আসসালামু আলাইকুম। তো আজকে একটি রুবিক্স কিউব দিয়ে শুরু করব এবং প্রথমে এটিকে আমি একটু সলভ করব। তো এটি বিভিন্নভাবে অন্যান্য দিক ঘোরানো আছে, আমি আর একটু ঘুরিয়ে নেই। তো এখন শুরু করা যাক। তো আজকে আমি জাস্ট প্রথমে রুবিক্স কিউবটা সলভ করলাম এবং রুবিক্স কিউব সম্পর্কে কিছু কথা বলি আজকে। তো এই রুবিক্স কিউব যিনি আবিষ্কার করেছিলেন তার নাম হচ্ছে এনরো রুবিক। তো এই এনরো রুবিক নামে যে ব্যক্তি তিনি এটি আবিষ্কার করেছিলেন মূলত 1974 সালে, এবং এটি আবিষ্কার করার পরে এই যে রুবিক্স কিউবটি সলভ করার যে সূত্র বা সলভ করার যে একটি মেথড, এই মেথডটি তৈরি করতে তার নিজের সময় লেগেছিল 1 মাস। এবং প্রাথমিকভাবে তিনি এটি তৈরি করেছিলেন একটি কাঠ দিয়ে। তো এখন তো কাঠ না, এখন আরও বিভিন্ন মেটাল জাতীয় পদার্থ দিয়ে তৈরি করা হয়, এবং ধারণা করা হয় যে পৃথিবীতে মোট জনসংখ্যার 5.8% মানুষ এটি সলভ করতে পারে। তো আমি নিজেকে খুবই ভাগ্যবান মনে করছি যে আমি এই 5.8%-এর মধ্যে একজন আছি।